এটা হলো অ্যালমন্ড। অ্যালমন্ড মানে কাঠবাদাম। কাঠবাদাম, দেখো কাঠবাদাম খেলে কি সুন্দর, খেতে অনেক টেস্টি। এটা হলো পিস্তাচিও। PISTACHIO, পিস্তাচিও মানে পেস্তা বাদাম। পেস্তা বাদাম দেখো কত সুন্দর পেস্তা বাদাম, খেতেও কিন্তু দারুণ। তোমরা খেয়েছো? এটা হলো ক্যাশু নাট। বলতো বাচ্চারা, একে বাংলাতে কি বলে? ক্যাশু নাটকে বাংলাতে বলে কাজু বাদাম। কাজু বাদাম দেখো, বাটি ভর্তি কাজু বাদাম রয়েছে। এটা হলো ওয়ালনাট। ওয়ালনাটকে বাংলাতে বলে কি? আখরোট। আখরোট বেশিরভাগ কোথায় হয়? কাশ্মীরে হয়। এসব কাশ্মীরে এই আলমন্ড ওয়ালনাট গুলো পাওয়া যায়। এটা হলো রেইজিং। রেইজিং মানে কি? বাংলাতে যাকে বলে কিশমিশ। কিশমিশ খেতে খুব টেস্টি, দারুণ টেস্ট, দারুণ স্বাদ হয়েছে কিশমিশ। এটা হলো ডেটস। ডেটস বাংলাতে যাকে বলে খেজুর। খেজুর, দেখেছো এক ব্যক্তি খেজুর গুলোকে হাতে নিয়েছে খাবার জন্য। এটা হলো ড্রাইড ফিগ। ড্রাইড ফিগকে বাংলাতে যাকে বলে শুকনো ডুমুর, বাঞ্জির যাকে বলছে। ঠিক আছে, শুকনো ডুমুর খেতে খুব টেস্ট। এটা হলো অ্যাপ্রিকোট। ড্রাইড অ্যাপ্রিকোট যেটাকে বলছে, বাংলাতে যাকে বলে শুকনো খোবানি। কে দেখেছো শুকনো খোবানি? দেখতে দারুণ, খেতেও মজা। এটা হলো পিনাট। পিনাট মানে কি? বাংলাতে পিনাট যাকে বলে চীনা বাদাম। চীনা বাদাম খেয়েছো? খেতে কিন্তু খুব মজা চীনা বাদাম। এটা হলো পাইনাট। পাইনাট, পাইনাট মানে চিলগোজ, এক প্রকার বাদাম এগুলো। বুঝেছো? পাইনাট, এই দেখো প্লেটে রয়েছে পাইনাট। এটা হলো হ্যাজেলনাট। হ্যাজেলনাট মানে বাংলাতে যাকে বলে হ্যাজেলনাট মানে হ্যাজেল বাদাম। এগুলো পদ্ম ফুল থেকে তৈরি হয় এই বাদামগুলো। এগুলো খুব ভালো, মস্তিষ্কের খুব বিকাশ ঘটে এতে। এটা হলো পিক্যান। পিক্যান মানে পিক্যান, এটা এক প্রকার বাদাম। বুঝেছো? সব শুকনো ফল, শুকনো ফ্রুট এগুলো। এটা হলো ম্যাকাডামিয়া। ম্যাকাডামিয়া মানে ম্যাকাডামিয়া, এও এক প্রকার বাদাম জাতীয়। বুঝেছো? ম্যাকাডামিয়া সব শুকনো ফল এগুলো। এটা হলো
ব্রাজিল নাট। বাংলাতে ব্রাজিল নাটকে বলে ব্রাজিল বাদাম। এই বাদামগুলো কোথায় পাওয়া যায়? ব্রাজিলে পাওয়া যায়। তার জন্য একে ব্রাজিল নাট বা ব্রাজিলের বাদাম বলে। এটা হলো ডেসিকেটেড কোকোনাট, মানে শুকনো নারকেল। শুকনো নারকেল গোড়াকে বলে। দেখো শুকনো নারকেল গোড়া, ঠিক আছে? এটা অনেক কিছু তৈরি হয়, মিষ্টি তৈরি হয়, অনেক কিছু, তেল তৈরি হয়, নারকেলের তেল, শুকনো মিষ্টি ইত্যাদি। এটা হলো ক্র্যানবেরি, ড্রাইড ক্র্যানবেরি, মানে শুকনো ক্র্যানবেরি। এটা হ্যাঁ, শুকনো ক্র্যানবেরি, বেরি চেরি ফল জাতীয় জিনিস, লাল লাল শুকনো। এটা হলো ব্লুবেরি, ড্রাইড ব্লুবেরি যেটাকে বলছে, বাংলাতে যাকে বলে শুকনো ব্লুবেরি। তো শুকনো ব্লুবেরি, ঠিক আছে। এটা হলো প্রুনস। প্রুনস মানে শুকনো আলু বোখরা। এই দেখো, দেখেছো আলু বোখরা? দেখতে কত সুন্দর আলু বোখরা গুলো। এটা হলো ফ্ল্যাক্সিড। বাংলাতে যা ফ্ল্যাক্সিড কে বলে তিসি বীজ। এগুলো সব খায়, হ্যাঁ, শুকনো ফল হিসেবে এগুলো খায়। এগুলো শরীরের জন্য খুব উপকারী, শুকনো ফল মানে বীজ এগুলো। এটা হলো পামকিন সিড। বাংলাতে যাকে বলে কুমড়োর বীজ। কুমড়োর বীজ কিন্তু একটা শুকনো ফ্রুট, এগুলো খুব শরীরের জন্য উপকার। এটা হলো সানফ্লাওয়ার সিড। সানফ্লাওয়ার সিড মানে কি? সূর্যমুখী বীজ। সূর্যমুখীর ছোট ছোট বীজ, দানা, এগুলোতে তেল তৈরি হয়। এটা হলো সিসিম সিড। সিসিম সিড মানে তিল বীজ। তিল, জমিতে তিল চাষ করে, তিল থেকে মানে তেল হয়, আবার এগুলো তেল হিসাবে খায়। এগুলি ভাতের সঙ্গে মিক্সার করে খায়। এটা হলো চিয়া সিড। চিয়া সিড মানে চিয়া সিড, এগুলো জলে ভিজিয়ে সকালবেলায় খালি পেটে খায়, পেটের জন্য খুব উপকারী এগুলো। এটা হলো স্যাফরন। বাংলাতে স্যাফরনকে বলে জাফরান বা কেশর। এগুলো খুব দামি ফল, ফ্রুট। 1 গ্রামের দামই হলো 1000 টাকা, তারও বেশি হয়। এগুলো কাশ্মীরে পাওয়া যায়। খুব সুন্দর রং বেরঙের। থ্যাংক ইউ বন্ধুরা,